তুমি পাশে থাকলে সন্ধ্যা সুবাসময়। তারার ভিড়ের মাঝ থেকে ওই চাঁদের হাসি এসে উকি মারে আমার জানালাতে। তুমি পাশে থাকলে জুই কামিনী পাঠায় মিষ্টি গন্ধ একসাথে। কত কথা আসে মনে, কত গল্প দুইজনে। ঘন নীলচে আকাশ কালো রঙে ডোবে, তবু ফুরায় না কো কথা। বাগান থেকে রক্তকরবী তবু চেয়ে থাকে অযথা একভাবে নীরবে। তুমি পাশে থাকলে রজনী মধুময়। চারপাশ ঘুমোতে যায় যখন, চেতনা লুকিয়ে মাথার বালিশের তলায়, আমি তখন পাশ বালিশটা কোলে নিয়ে বসে করি ঘুমের সাথে নিভৃতে বোঝাপড়া। তুমিও কি জাগবে আমার সাথে? দেখবে তুমি কোথা থেকে আসে এমন হাওয়া যে ক্লান্ত জগৎ জোড়ায় প্রতি রাতে। এক রাত না হয় না ঘুমিয়েই কাটুক, চলো গল্প করি দুজনে একসাথে। হ্যাঁ, তুমি পাশে থাকলে মাঝে রাত চেতনাময়। ঘুমের ছুটি জেগে থাকার ইচ্ছায়, নীরব থেকেও গল্প শুনিয়ে যায় এক অন্য রকম আবেগ। তুমি পাশে থাকলে জাগবো সারা রাত, আঁকবো ছবি অন্ধকারের পাতায়। পাশাপাশি দুটো হাত, জানালার একটা শিকে খুঁজবো নতুন প্রভাত। হ্যাঁ, তুমি পাশে থাকলে জাগবো সারা রাত, আঁকবো ছবি মনের গোপন পাতায়। হাতের উপর হাত তাকিয়ে আকাশের দিকে খুঁজবো নতুন প্রভাত সারা রাত। ইচ্ছাগুলো তোর ছোঁয়া পেলেই জেগে ওঠে হঠাৎ। পাশে না থাকলে স্বপ্ন দেখায় চোখ, দিন হোক বা রাত। একটা ভালো লাগা যেন লুকিয়েই রয়ে গেছে কোথাও। তবু ইচ্ছাগুলোকে বোঝায় রোজ কিছু নতুন অজুহাত। ইচ্ছাগুলো তোর ছোঁয়া পেলেই জেগে ওঠে হঠাৎ। হৃদয় এক নাগারে দেওয়ালে ঠুকে নাম লিখে তোর শুনি, যেন ভালোবাসার রোগাক্রান্ত স্পন্দন শুধু গুনি। সকল ইন্দ্রিয়তে তোকে বোঝার গোপন সে জাল বুনি। ইচ্ছাগুলো তোর ছোঁয়া পেলেই জেগে ওঠে হঠাৎ। তোর না বলা ওই ঠোঁটের রঙেও হ্যাঁ বোঝানোর ঢং, মেশায় অন্তরে চাপা ছোঁয়াচে আবেগে ভালোবাসার রং। খুব কাছ থেকে তাই চাইছি পেতে গভীর ছোঁয়াচে আঘাত, কারণ ইচ্ছাগুলো তোর ছোঁয়া পেলেই জেগে ওঠে হঠাৎ। তুমি তাকালেই ভুলে যাই সব মন খারাপের সুর। অস্থির হয়ে চোখ ফিরিয়ে নিই, আবার তাকাই। ওই চোখ দুটো ছাড়া আর তাকাবই বা কোথায়? তুমি তাকালেই ভুলে যাই সব মন খারাপের সুর। কি পাগলামি জাগে হঠাৎ, ভুলে যাই দিন না রাত। তাকিয়েই থাকি একভাবে তোমার দিকে। গভীর চোখ, মিশমিশে কালো রং, যার কাছে অনেক আগে হেরে গেছে আমার একাকী দিনের সূর্য।
সেই উজ্জ্বল রোদ মেখে এসে যদি তোমার পাশে বসে, তুমি কি মাখবে আমার গায়ের আলো? হারানো পথ আবার ফিরে পেতে শুকতারাটা খুঁজবে বুকের তিলে। সেই যে চিঠি দিয়েছিলাম সেদিন, উত্তরটাকে লিখবে তখন আঙুল দিয়ে আঁকিবুকি এঁকে। চুল সরিয়ে বুঝতে দেবে দীর্ঘশ্বাস ঠিক কতটা উষ্ণ হয়। অনেক অনেক গভীরে নিখোঁজ বিজ্ঞপ্তি জমে জমে তৈরি একটা অস্পৃশ্য পাহাড় করবে কি ভাঙচুর। এক হাতে ভোর, এক হাতে সন্ধ্যা, বুকে একাকার করে রাত আর দুপুর। তুমি তাকালেই ভুলে যাই সব মন খারাপের সুর। জোয়ার আসে, এক বুক অনুভূতি মাথা থেকে পা অবধি ভেজায়। তুমি চোখ ফেরালেই নিশ্চুপ চারিদিক, উত্তাল ঢেউ নিঃশব্দে বয়ে যায়। আমি বিষণ্ণ একদিন, তুমি রাত চাঁদ তারাহীন। একসাথে খুঁজি দিগন্তের ওই রঙিন অচিনপুর। এক হাতে ভোর, এক হাতে সন্ধ্যা, বুকে রাত দুপুর। হ্যাঁ, তুমি তাকালেই ভুলে যাই সব মন খারাপের সুর। অবেলায় ডেকে দুহাতে জড়িয়ে নিলেই আমি বসে থাকতে রাজি সারাক্ষণ আজীবন। সব কিছু ফেলে অনেক অনেক দূর। এক হাতে ভোর, এক হাতে সন্ধ্যা, বুকে রাত দুপুর, ভুলে গিয়ে সব মন খারাপের সুর। চল দুপা হেঁটে আসি আজ রাতে। রাস্তার ভিড় ঘুমোতে যাবে যখন, রাস্তাটাকেই ফেলে চল তখনই তার শূন্য বুকের ওপর ক্লান্ত পায়ে হাঁটব দুজনে নিঃশব্দে একসাথে। চল আজ আবার রাতে হাঁটি নির্জনে, পাকা রাস্তার কুয়াশা ভেজা ধুলোর গন্ধ মেখে পুরনো দিনের গল্প করব অনেক। তুই না হয় শুনবি হাঁটতে হাঁটতে। হালকা বাতাসে সামনে এগোতে এগোতে চার মাথার ওই মোড়ে হঠাৎ যদি ইচ্ছে করে তোর হাতের বাঁধনে কোমর ঘেরে ধরতে, তবে কাছে টেনে নিস একবার, ফাঁকা পথের ঠিক মাঝখানে। কথা না হয় নাই বা বলবি তখন, শুধু চোখের গভীর ক্লান্তি তুলে ধরবি। কানের কাছে উষ্ণ সে নিঃশ্বাসে না বলা কথা তবুও বুঝিয়ে দিবি। কানের নিচে গলার একপাশে তোর চেনা ঠোঁটের ক্লান্তি না হয় মুছবি। কপালের কোণে এক ফোঁটা ওই ঘাম মুছতে খোলা চুলের রুমাল খুঁজবি। কিছু কথা যা শোনাতে চাসনি কাউকে, ঠোঁটের উপর ঠোঁট রেখে তাই বলবি। বহুদিন পর আবার রাতের রাস্তায় কেন জোর করে আবার ডেকে আনলি, কেন জোর করে আবার ডেকে আনলি। পুরনো ডায়েরির ধুলোমাখা কয়েকটা পাতা, অনেকগুলো দিনের অল্প অল্প কিছু কথা কুড়িয়ে সাজানো তোর আমার একটা কবিতা। হতো যদি কলঙ্কের কালিতে লেখা পংক্তির সমাহার, তবে তার কয়েকটা লাইন তোর, বাকি সবটাই আমার। আমাদের ফেলে আসা সেই গল্পগুলোর ভাষা হতো যদি পরিচিত দিনের অপরিচিত এক গান, রোজ ভাবনায় ভেসে আসা কোনো বেদনার আহ্বান। হতো যদি তালকাটা কোনো এক সুরের অভিসার, তবে তার ছন্দগুলো তোর আর কথাগুলো আমার। আমাদের গল্পগুলো পাড়ি দিয়েছিল দূরে, বুঝতে পারিনি
কিসের ভারে পড়েছিল সাগর জলে, যার পিছু ডাক মিশেছিল ঢেউয়ের অশান্ত কোলাহলে। তা যদি হতো দীক্ষারা কোনো নাবিকের হাহাকার, তবে তার কুল হতো তোর ভাঙা মাস্তুল আমার। আমাদের গল্পগুলো কুড়ি হয়েই ছিল, হয়নি ফুল। অব্যক্ত যন্ত্রণায় অচিরেই ঝরেছিল, যে কলঙ্ক চিরকাল আমার চোখের তলায় লাগলো। তা যদি হতো শেষ বসন্তে কোনো প্রজাপতির অধিকার, তবে সে বাগান হতো তোর, ঝরা পাতাগুলো আমার। আমাদের গল্পগুলো ভিজেছিল চোখের জলে, শুকিয়ে নিয়েছিল আবার নিজেকে সূর্যের আড়ালে। নীল স্বপ্ন ধূসর রঙকে খুব কাছাকাছি পেয়ে হতো যদি মেঘলা দিনের আকাশ, সাথে বৃষ্টি কয়েকবার, তবে তার মেঘ হতো তোর, আর বৃষ্টিগুলো আমার। আমাদের গল্পগুলো ভাঙা আয়নার মতো, যত বেশি করে ভাঙতে চাইছি এগিয়ে যাচ্ছে তত। মুছতে যাওয়া ভাঙা মনের এক একটা মুহূর্ত হতো যদি না রাখা কোনো কথা, যা দিয়েছিলি বারবার। তবে না হয় দোষ ছিল না তোর, ভুল শুধুই আমার। দিনটা ঠিক মনে পড়ছে না আমার। বৃষ্টির জলে ভিজে যাওয়া খাতার পাতার মতো দিনগুলো আমার জড়িয়ে গেছিল কেমন। পাতাগুলো একে অপরের গায়ে লেগেছিল এমনভাবে যে ছাড়িয়ে নিতে পারিনি। সে খাতায় আমি লিখেছিলাম হয়তো কিছু, কিন্তু কি তা ঠিক মনে পড়ছে না আমার। অক্ষরগুলো জলে ভিজে হারিয়েছিল পরিচয়, তবু নীল রঙের কালির সে ছাপ মুছতে পারিনি বৃষ্টি। সময়টা ঠিক মনে পড়ছে না আমার। বিকেল বোধহয় মেঘের চাদর গায়ে পেয়েছিল তখন সন্ধ্যার পরিচয়। সারা দুপুর বৃষ্টি ঝরিয়ে ঝরিয়েও মেঘের দল চায়নি সেদিন বিরতি। তবু সে বেলায় অস্ত যাওয়ার ভয় ছিল যেন চোখে। কিন্তু কেন? সেদিন তো কোনো সূর্য উঠতে দেখিনি। আমি তখন বসে বসে ভাবছিলাম হয়তো কারোর কথা, ডাকছিলাম কাউকে। জলের উপর বৃষ্টি পড়ার শব্দে আকাশের শিরায় তড়িৎ এক শিহরণে লেখা কারোর নাম খুঁজছিলাম বারবার, কিন্তু কার তা ঠিক মনে পড়ছে না আমার। আজও বৃষ্টি, সকাল থেকেই, দুপুর গড়িয়ে বিকাল, মেঘলা সারাদিন, পুরনো বৃষ্টি ঝরছে অবিরাম। রাস্তার একপাশে গড়িয়ে যাওয়া ঘোলা জলের স্রোতে জানি না কে একখানা কাগজের নৌকা ভাসিয়েছে কোথা থেকে। বর্ষাকালের আকাশে ভাসা মেঘের টুকরোর মতো গন্তব্যহীন উদ্দেশ্যহীন ভাবনাগুলোর ভিড়ে হঠাৎ আমার মনে পড়ল সেদিন আমিও তো একটা নৌকা বানিয়েছিলাম। বৃষ্টি শেষে ভাসিয়েছিলাম জলে, কিন্তু কার জন্য তা ঠিক মনে পড়ছে না আমার। জানি না কেন, সবটা যেন মনে পড়ছে না আমার। শরীরে প্রেম তোমার জন্য নয়, অন্তরঙ্গ ঘনিষ্ঠতা তোমাকে মানায় না। দূরত্ব আর আকর্ষণ বল ব্যস্তানুপাতে বাড়ে। এই ছিল দীর্ঘমেয়াদী ব্যর্থ বিজ্ঞান চর্চা। চোখ যার শত শতাব্দীর অন্ধকার, তার প্রেমিক কি দার্শনিক হতে পারে? কামনা বাসনা তোমার জন্য নয়, উদ্বেগ উৎকণ্ঠা তোমাকে মানায় না। এক জন্মে কিভাবে কেউ বারবার জন্মায়, এই ছিল
এক জীবনের বৃহত্তম রহস্য। বুকে যার দুঃসাহস হিমযুগ গলাবার, তার কাছেও কি প্রত্যাশা হার মানে? পরিপূর্ণতা তোমার জন্য নয়, সাময়িক সন্তুষ্টি তোমাকে মানায় না। কালজয়ী যত দুর্বোধ্য আবিষ্কারের নজির, তোমার কাছে সেসব নগণ্য সৃষ্টি। প্রাণ যার প্রবাহিত আমৃত্যু নিরাকার, তার মন্থনে প্রেমের দ্রাঘিমা মোছে। পুনরুজ্জীবন তোমার জন্য নয়, সমাপ্তি সাজে তোমাকে মানায় না। আজও আমাদের পছন্দ আলাদা। একই স্টলে একজনের হাতে মাটির ভাঁড়ে চা, আরেকজনের প্লাস্টিক কাপে কফি খাওয়ার ইচ্ছা। আলাদা স্বাদ, আলাদা গন্ধ, আলাদা বাষ্পের ভাষা, তবু আলাদা আলাদা বাষ্পগুলোর অবাধ মেলামেশা। আজও আমাদের ইচ্ছেগুলো আলাদা। একজন গনে রঙিন বিকেলে ফিরতি পাখির ডানা, আরেকজন ডাকে মেঘ বৃষ্টি না শুনে চাঁদের মানা। আলাদা রং, উষ্ণ আর্দ্রতা, আলাদা মরশুমে, তবু আলাদা আলাদা অনুভূতিগুলো এক আকাশেই জমে। আজও আমাদের রাস্তাগুলো আলাদা। একজন চায় সোনালি আলোতে একসাথে দুপা হাঁটতে, আরেকজন চায় গভীর রাতের অন্ধকারে বসতে। সময় আলাদা, উজ্জ্বলতা আলাদা, নির্জনতা, তবু আলাদা আলাদা চাওয়ার দ্বন্দ্বে মাঝরাতে নামে সন্ধ্যা। আজও আমাদের ভোলার ধরন আলাদা। একজন চায় অনেক গভীরে লুকিয়ে রাখতে কথা, আরেকজন চায় ছিঁড়ে ফেলতে খসড়া খাতার পাতা। আলাদা শহর, আলাদা চোখ, আলাদা গভীরতা, তবু ঘুমের ঘোরে একই স্বপ্ন, ভাঙার কারণ আলাদা। আজও আমাদের গন্তব্য আলাদা। একজন ভাবে নতুন করে আরেক অধ্যায় লিখতে, আরেকজন যায় লাইব্রেরিতে পুরনো লেখা পড়তে। আলাদা প্রচ্ছদ, আলাদা গল্প, আলাদা রচনাকার, তবু শেষ পাতায় দুজনেরই একই উপসংহার। ব্যস্ত, আমার চারপাশটা খুব ব্যস্ত। আমি যতই একটু শান্ত হতে চাই, অবুঝ মন চারপাশের সঙ্গ দেয়, কোনো মতে তাকে সামলায়। অনেক দিন চুপচাপ বসা হয়নি, অনেক দিন কথা বলিনি ওই সবুজ প্রেমী পাখির সাথে। রাতের নিশ্চুপ আকাশের সাথেও অনেক দিন আলাপ হয়নি। কিন্তু কেন? আমি তো চারপাশে মিশে যাইনি। আমার চারপাশটা খুব ব্যস্ত। আমি এখানে বড্ড বেমানান। অবাক হয়ে কেবল ব্যস্ততা দেখি, দেখি তার বাহারি রকম সাজ। সেদিন হঠাৎ চোখে পড়ল সবুজ রঙের ব্যস্ততা। পাখিগুলো কোথায়? আকাশখানাও ব্যস্ত হয়েছে খুব। কিন্তু কেন? এই কঠিন ব্যাধি থেকে কি তারাও রেহাই পায়নি? আপন বলতে আমার কেউ নেই, তবু খুঁজিয়ে চলেছি এতকাল। গ্রামগঞ্জের মাটির ঘর থেকে শহরতলির কানাগলি এক করে খুঁজেই চলছি।
ক্লান্ত পায়ে হেঁটে হেঁটে আজ যে আমি ক্লান্ত, সত্যি খুব ক্লান্ত। তবু বসে থাকলে চলবে না, হেরে গেলে চলবে না। হেরে যাওয়া মানুষকে যে কেউ আপন বলে পরিচয় দেয় না। আপন বলতে আমার কেউ নেই, আপন কাউকে পাইনি খুঁজে আজও, যে শুনবে আমার বাসি পান্তা গল্প। সেসব গল্পের বোঝা ঘাড়ে নিয়েই আমি পাড়ি দেব দূরে অন্য কোনো শহরে। কিন্তু রাতের অন্ধকারে প্ল্যাটফর্মে যে আমি ছাড়া আর কেউ নেই। নির্জন অন্ধকারে আশা হয়ে এলো ট্রেনের আলো হুইসেল ছাড়াই। বোধ হয় ট্রেনেরও আমার সঙ্গে কথা বলার কোনো ইচ্ছা নেই। আপন বলতে আমার কেউ নেই। ট্রেনের সিটে জানালার পাশে একলা বসে আমি, পাশে বসবে এমন একজন সঙ্গী নেই। শুধু আছে একরাশ স্তব্ধতা, আছে কাঁধের বোঝাতে গল্পগুলোর ছটফটানি। এ বোঝা বইব কতদিন? আর না, পারছি না। এবার হেরে যাব। জানি হেরে যাওয়া মানুষকে কেউ আপন বলে পরিচয় দেয় না, তবু হেরে যাব। ঠিক করেছি কারোর আপন হব না, চাই না আপন কাউকে। তবু এ বোঝা বইব না। নেমে যাব পরের স্টেশনে সকাল হওয়ার আগেই। ছুঁড়ে ফেলবো সমস্ত ভার লোহার পাতের উপর, ফেলে যাব কালো পাথরের ভিড়ে। ট্রেনের চাকায় কাটা পড়বে আমার গল্পগুলো, অচেনা লোকালয়ে আমি হারিয়ে যাব অপরিচিত হয়ে।